আসসালামু আলাইকুম। আমি হেয়ার লাইফ অ্যান্ড হেয়ারিং এড সেন্টার থেকে মাহফুজা ইসলাম পূর্ণিমা। আজকের আলোচনার টপিক হেয়ারিং এইড। হেয়ারিং এইড দিয়ে আসলে মানুষ কতটুকু উপকৃত হচ্ছে বা সুফল পাচ্ছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসলে এখানে কি ধরনের সমস্যা নিয়ে এসেছেন এই সেন্টারে? আচ্ছা, আমি এখানে আমার কানে একটু কম শুনতে পাই। এটার সমস্যাটার সমাধান করার জন্য এসেছিলাম। এছাড়া কান দিয়ে পানি পড়া, পুঁজ পড়া, আদার্স কোনো প্রবলেম কি হ্যাঁ, ছিল? কানে ব্যথা এবং কান থেকে পানি পড়ার সমস্যা তো ছিলই। কতদিন যাবত ছিল এই সমস্যাটা? এটা দীর্ঘ ৫-৬ বছর। আচ্ছা, আপনার কানের সমস্যার জন্য এখানে আসার পরে আপনাকে কোনো রকম হেয়ারিং এর সাজেশন করা হয়েছিল কি? জি, আপনি সাজেশন করা হেয়ারিং হয়েছিল। এড নিয়েছেন? হ্যাঁ, নিয়েছি। কোন ব্র্যান্ডেরটা নিয়েছেন? মানে কোনটা ইউজ করছেন? A&M ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, এটা ইউজ করার পর আপনি কমফোর্টেবল ফিল করেছেন? আপনি ভালোভাবে শুনতে পেরেছেন কিনা? জি, আলহামদুলিল্লাহ এটা ইউজ করার পর আমি আগে থেকে অনেক ভালোভাবে শুনতে পাচ্ছি এবং এটা অনেক বেশি কমফোর্টেবল।